তো এখানে রয়েছে টোটাল দুটি ব্লুটুথ স্পিকার। তো এখানে রয়েছে উইন্ড সেন্টার স্টেজ 100 এবং রয়েছে বোট আভান্তে বার 550। আর এই ভিডিওটিতে থাকছে এই দুটি স্পিকারের কম্পারিজন এবং সাউন্ড টেস্ট। তো একদম প্রথমে আমি আসছি উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো স্পিকারটির একদম সামনেই থাকছে উইন্ডসের ব্র্যান্ডিং, এছাড়া থাকছে সামনে ডুয়েল স্পিকার 8 ওয়াট প্লাস 8 ওয়াটের। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন এবং স্পিকারটির সামনে থাকছে একটি মোবাইল হোল্ডার। তো এখানে মোবাইল রেখে কিন্তু আপনারা স্পিকারটির সঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। স্পিকারটির একদম টপে থাকছে টোটাল 4টি বাটন। তো থাকছে নেক্সট ট্র্যাক বাটন এবং ভলিউম আপ বাটন। এরপর থাকছে একটি মোড বাটন। তো স্পিকারটিতে ব্লুটুথ মোড, এফএম মোড, অক্স মোডের মতো বেশ কিছু মোডস থাকছে। তো এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা মোডসগুলিকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এরপর থাকছে একটি প্লে পজ বাটন বা কল অ্যাকসেপ্ট এবং রিজেক্টের বাটন এবং সব শেষে থাকছে একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন। স্পিকারটির একদম ব্যাক সাইডে থাকছে পাওয়ার অন অফ বাটন। এরপর থাকছে একটি ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং তার সঙ্গে থাকছে একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। এছাড়া থাকছে টিএফ কার্ড স্লট বা মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই স্পিকারটিতে আপনারা ইউজ করতে পারেন এবং তার ঠিক নিচে থাকছে একটি ইউএসবি স্লট এবং সব শেষে থাকছে একটি অক্সিলারি পোর্ট বা অক্স পোর্ট। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো সম্পূর্ণ স্পিকারটি আপনারা পাবেন হার্ড প্লাস্টিকের তৈরি এবং পাবেন ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট ফিনিশ হওয়ার জন্য কিন্তু এই স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে। স্পিকারটির ডিজাইনটা কিন্তু অনেকটাই প্রিমিয়াম আপনারা পাবেন এবং আপনারা দেখলে বুঝতে পারছেন যে এইরকম টাইপের ডিজাইনের স্পিকার কিন্তু খুব একটা নেই বললেই চলে। তো আমার কাছে কিন্তু স্পিকারটির ডিজাইনটা সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ডিজাইন বলে মনে হয়েছে এবং বিল্ড কোয়ালিটি স্পিকারটির নো ডাউট বেটার এবং একদমই একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাবেন। তো স্পিকারটিকে দেখে মনে হতে পারে কিন্তু অনেকটা বড় স্পিকার, বাট স্পিকারটি বড় হলেও কিন্তু খুব একটা ওয়েট কিন্তু নয়, একদমই লাইট ওয়েটের সঙ্গে এই স্পিকারটিকে আপনারা পাবেন। তো ওভারঅল ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিতে আপনারা কিন্তু পাচ্ছেন যথেষ্ট বেটার বিল্ড কোয়ালিটি এবং ডিজাইনের সঙ্গে। তো এরপর আমি আসছি বোট 550 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির একদম সামনে আপনারা পাচ্ছেন বোটের লোগো, এছাড়া একদম সামনে থাকছে ডুয়েল স্পিকার 8 ওয়াট প্লাস 8 ওয়াটের এবং এই স্পিকারটিরও স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন। এই স্পিকারটির একদম টপে থাকছে টোটাল 5টি বাটন। তো একদম ফার্স্টে থাকছে একটি পাওয়ার অন অফ বাটন, এরপর থাকছে একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, এরপর থাকছে ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, এরপর থাকছে একটি প্লে পাস বাটন এবং সব শেষে থাকছে একটি মোড বাটন। তো এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন ব্লুটুথ মোড, অক্স মোড, ইউএসবি মোডের মতো বেশ কিছু মোডস। তো এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা মোডসগুলিকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এই স্পিকারটির ব্যাক সাইডে থাকছে সমস্ত পোর্টসগুলি। তো একদম ফার্স্টে থাকছে একটি অক্স পোর্ট, এরপর থাকছে একটি টিএফ কার্ড স্লট বা মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই স্পিকারটিতেও ইউজ করতে পারেন এবং তার ঠিক উপরে থাকছে একটি ইউএসবি পোর্ট। সব শেষে থাকছে ডিসি 5 ভোল্টের টাইপ সি পোর্ট এবং থাকছে তার সঙ্গে চার্জিং এলইডি ইন্ডিকেটর। তো বোট আভান্তে বার 550 এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন টাইপ সি পোর্টের সঙ্গে, যেখানে উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন নর্মাল চার্জিং পোর্টের সঙ্গে। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো সম্পূর্ণ স্পিকারটি আপনারা পাচ্ছেন হার্ড এবিএস প্লাস্টিকের সঙ্গে এবং পাচ্ছেন ম্যাট ফিনিশের সঙ্গে। তো বোট আভান্তে বার 500-এর যে ম্যাট ফিনিশটা, সেটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসতে পারে, যেখানে উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিতে কিন্তু কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না। অন্যদিকে পোর্টেবিলিটির কথা যদি বলা যায়, তো উইন্ড সেন্টার স্টেজ 100-র সঙ্গে যদি আমি কম্পেয়ার করি, তো আপনারা দেখতেই পাচ্ছেন বোট আভান্তে বার 550 এই স্পিকারটি কিন্তু অনেকটাই পোর্টেবল আপনারা পাবেন উইন্ড সেন্টার স্টেজ 100 থেকে। তো আমার কাছে কিন্তু বোটের এই ডিজাইনটা স্পেশালি বেশি ভালো লেগেছে এবং এই স্পিকারটির কিন্তু পোর্টেবিলিটি যথেষ্টই বেশি এবং আপনারা দেখছেন সম্পূর্ণ 100 একটি স্পিকার এবং সঙ্গে পাচ্ছেন এরকম একটা হেড টার্নিং ডিজাইনের সঙ্গে। তো উইন্ড সেন্টার স্টেজের ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, তো এরকম একটা ডিজাইনের সঙ্গে আপনারা পাচ্ছেন। তো স্পিকারটি যদি কোনো অ্যাক্সিডেন্টলি পড়ে যায় বা এইভাবে যদি স্পিকারটি পড়ে, তো এখানে কিন্তু সম্পূর্ণভাবে ক্র্যাশ আসতে পারে। তো ওভারঅল বিল্ড
কোয়ালিটির কথা যদি বলা যায় তো আমার কাছে কিন্তু বোট আভান্তে বার 550 এই স্পিকারটির বিল্ড কোয়ালিটি এবং ডিজাইনটা একটু বেশি ভালো লেগেছে, কারণ এই স্পিকারটি কিন্তু একদমই একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে পাচ্ছেন। এবং ওয়েটের কথা যদি বলা যায় তো উইন্ড সেন্টার স্টেজ 100 থেকে কিন্তু বোট আভান্তে বার 550 এই স্পিকারটির ওয়েটটা একটু বেশি। এবং কম্প্যাক্টের কথা যদি বলা যায় তো বোট আভান্তে বার 550 এই স্পিকারটি কিন্তু যথেষ্টই কম্প্যাক্টের সঙ্গে আপনারা পাবেন। তো এবারে দেখে নেওয়া যাক এই দুটি স্পিকারের কি কি স্পেসিফিকেশন থাকছে। তো একদম ফার্স্ট টাইম আছে উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটিতে ব্লুটুথ ভার্সন আপনারা পাচ্ছেন 5.0 এবং তার সঙ্গে আপনারা পাচ্ছেন EDR। অন্যদিকে বোট আভান্তে বার 550 এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন শুধুমাত্র ব্লুটুথ ভার্সন 5.0 সঙ্গে। এছাড়া দুটি স্পিকারে কিন্তু আপনারা পাচ্ছেন ওয়্যারলেস রেঞ্জ 10 মিটারের সঙ্গে। দুটি স্পিকারেরই আউটপুট পাওয়ার আপনারা পাচ্ছেন 16 ওয়াটের সঙ্গে, অর্থাৎ উইন্ড সেন্টার স্টেজ 110 এই স্পিকারটি আপনারা পাচ্ছেন 16 ওয়াটের সঙ্গে এবং বোট আভান্তে বার 550 এই স্পিকারটিও কিন্তু আপনারা পাচ্ছেন 16 ওয়াটের সঙ্গে। তো ব্যাটারি ক্যাপাসিটির কথা যদি বলা যায় তো উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিতে আপনারা ইনবিল্ট ব্যাটারি পাচ্ছেন 2500 mAh এর সঙ্গে। অন্যদিকে বোট আভান্তে বার 550 এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট 2200 mAh এর ব্যাটারির সঙ্গে। তো ব্যাটারি ক্যাপাসিটির দিক থেকে কিন্তু উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটির ব্যাটারি ক্যাপাসিটি আপনারা অনেকটাই বেশি পাচ্ছেন। চার্জিং টাইমের কথা যদি বলা যায় তো উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিতে চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 4 ঘন্টা এবং বোট আভান্তে বার 550 এই স্পিকারটিতে কিন্তু আপনারা চার্জিং টাইম পাচ্ছেন 4 ঘন্টার থেকেও বেশি, অর্থাৎ 4.5 থেকে 5 ঘন্টা কিন্তু আপনাদের প্রায় সময় লেগে যাবে এই স্পিকারটিকে ফুল চার্জ করতে। প্লেব্যাক টাইমের কথা যদি বলা যায় তো উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন প্লেব্যাক টাইম 7 ঘন্টা। অন্যদিকে বোট আভান্তে বার 550 এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন 60% ভলিউমে, অর্থাৎ 60% ভলিউম দিয়ে যদি আপনারা এই স্পিকারটিকে ইউজ করেন তবে আপনারা 4.5 ঘন্টা প্লেব্যাক টাইম পাচ্ছেন, যেটা আমার কাছে খুবই কম বলে মনে হয়েছে। তো এই স্পিকারটির আপনারা পাচ্ছেন 2200 mAh এর ব্যাটারি, তো ব্যাটারি ক্যাপাসিটিটাও কম পাচ্ছেন এবং প্লেব্যাক টাইমটা আপনারা পাচ্ছেন অনেকটাই কম, মাত্র 4.5 ঘন্টার সঙ্গে। দুটি স্পিকারে কিন্তু আপনারা পাচ্ছেন মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই দুটি স্পিকারে ইউজ করতে পারেন। এছাড়া পাচ্ছেন দুটি স্পিকারে অক্স পোর্ট থাকছে, USB পোর্ট। উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন FM, কিন্তু বোট আভান্তে বার 550 এই স্পিকারটিতে কিন্তু আপনারা কোনো FM এর অপশন পাচ্ছেন না। উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন হ্যান্ডস ফ্রি কলিং অপশন। অন্যদিকে বোট আভান্তে বার 550 এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন গুগল অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট। বোট আভান্তে বার 550 এই স্পিকারটির একটা স্পেশাল ফিচার্স হলো এই স্পিকারটির সঙ্গে আপনারা পাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল। তো এই রিমোট কন্ট্রোলটির মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে বোট আভান্তে বার 550 এই স্পিকারটিকে কন্ট্রোল করতে পারেন। অন্যদিকে উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিতে কিন্তু আপনারা কোনো রিমোট কন্ট্রোল পাচ্ছেন না, শুধু একদম সামনে আপনারা পাচ্ছেন একটি মোবাইল হোল্ডার। আর প্রাইসের কথা যদি বলা যায় তো উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটি আপনারা ফ্লিপকার্ট থেকে পারচেস করতে পারবেন 1500 থেকে 1600 এই প্রাইস রেঞ্জের মধ্যে, যেখানে বোট আভান্তে বার 550 এই স্পিকারটি পারচেস করতে গেলে আপনাদের গুনতে হবে 2000 টাকা। পাওয়ার অন করার পর উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটির একদম ব্যাক সাইডে পাবেন একটি ব্লু কালারের LED ইন্ডিকেটর। এছাড়া কিন্তু আপনারা আর কোনো LED এই স্পিকারটিতে পাচ্ছেন না। অন্যদিকে বোট আভান্তে বার 550 এই স্পিকারটির যে বাটন ফাংশনটা আপনারা উপরে পাচ্ছেন, তো এই বাটন ফাংশনে কিন্তু পাবেন আপনারা প্রত্যেকটি বাটনে একটি করে হোয়াইট কালারের LED। তো এরপর আমি এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করব, আর আপনারা চাইলে ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এরপর এই স্পিকারটির আমি সাউন্ড কোয়ালিটি চেক করব। সো লেটস প্লে। Tell me what's wrong, why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I know you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything. When there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing
shit my way, or the highway. And in the driveway is a nice range, cause I'm down to the climb, I ain't like pain. You never hear a bitch, nah, I don't complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's like তো এরপর আমি আসছি বোট আভান্তে বাট 550 এই স্পিকারটিতে। সো লেটস প্লে। Okay, and tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway. And in the driveway is a nice range, cause I'm going through the climb, I ain't like pain. You never hear a bitch, nah, I don't complain. Just gotta তো এখানে আপনারা যে দুটি স্পিকার দেখছেন, তো এখানে আছে উইন্ড সেন্টার স্টেজ 100 এবং রয়েছে বোট আভান্তে বাট 550। তো এই দুটি স্পিকারে কিন্তু আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে। তো আমি এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করলাম, আমি ইনরুমেই সাউন্ড কোয়ালিটিটা চেক করেছি এবং বাইরেতেও আমি সাউন্ড কোয়ালিটিটা চেক করেছি এই দুটি স্পিকারের। তো ইনরুমের সাউন্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো দুটি স্পিকারে কিন্তু আপনারা পাচ্ছেন যথেষ্ট ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, যেখানে কিন্তু বোটের এই স্পিকারটির ব্যাসটা একটু বেশি, ওই কারণে কিন্তু একটু ভাইব্রেশন আপনারা এই স্পিকারটিতে পাবেন। বাট উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিতে কিন্তু আপনারা কোনো ভাইব্রেশন পাবেন না এবং এই স্পিকারটিতেও কিন্তু আপনারা পাবেন যথেষ্ট সাফিসিয়েন্ট ব্যাসের সঙ্গে। ইভেন আউটডোরের কথা যদি বলা যায়, তো আউটডোরে কিন্তু বোটের এই স্পিকারটি থেকে উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটির লাউডটা একটু বেশি পাবেন। এছাড়া ব্যাসও কিন্তু আপনারা যথেষ্ট ঠিকঠাক পাবেন আউটডোরে যদি আপনারা এই স্পিকারটি ইউজ করেন। তো আমার কাছে কিন্তু সাউন্ড কোয়ালিটির দুটো স্পিকারই যথেষ্ট বেটার বলে মনে হয়েছে এবং দুটি স্পিকারে কিন্তু আপনারা পাচ্ছেন যথেষ্ট ব্যাসের সঙ্গে। তো আমার কাছে উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটি কিন্তু একটু লাউড বেশি বলে মনে হয়েছে বোট আভান্তে বাট 550 এই স্পিকারটির থেকে। তো আপনাদের এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে ভালো লেগেছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো ইস্যু নেই, যথেষ্ট বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা এই দুটি স্পিকার থেকে পাবেন। তো ওভারঅল ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো বোটের এই স্পিকারটির সাউন্ড তো অবভিয়াসলি ভালো, বাট আমার কাছে কিন্তু উইন্ড সেন্টার স্টেজ 100 স্পিকারটির সাউন্ডটা একটু লাউড বলে মনে হচ্ছে এবং একটু লাইটের সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ড কোয়ালিটিটাকে পাবেন। তো আর আমি যে ডিফারেন্সটা পেয়েছি দুটি স্পিকারের মধ্যে, তো এই স্পিকারটির ব্যাটারি লাইফ কিন্তু আপনারা পাচ্ছেন 7 ঘন্টা, অন্যদিকে বোটের স্পিকারটি কিন্তু পাচ্ছেন ব্যাটারি লাইফ মাত্র 4.5 ঘন্টা। তো এটাও কিন্তু একটা হিউজ ডিফারেন্স থেকে যাচ্ছে এই দুটি স্পিকারের মধ্যে। আবার বোটের সঙ্গে আপনারা পাচ্ছেন এই রিমোট কন্ট্রোল। তো আমার কাছে কিন্তু স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি সব কিছুই ভালো লেগেছে এবং উইন্ড সেন্টার স্টেজ 100 এই স্পিকারটিও আমার যথেষ্টই ভালো লেগেছে। তো আপনাদের দুটি স্পিকারের মধ্যে যে স্পিকারটি সবচাইতে বেশি ভালো লাগবে সেই স্পিকারটি কিন্তু আপনারা পারচেস করতে পারেন। দুটি স্পিকারই কিন্তু পাচ্ছেন আপনারা যথেষ্টই ভ্যালু ফর মানি স্পিকারের সঙ্গে। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।